মিঠু, দেখেন দেখেন, ওই সিগারেটের প্যাকেট দেখলে ওর আর হুঁশ জ্ঞান থাকে না। এই যে দেখেন, আমি প্যাকেটটা খুলে দিতাম, নয়তো ফুটা করে ফেলাই। মানে কি অবস্থা, সিগারেটের প্রতি যে ওই কেন এত আসক্ত আল্লাহই জানে। দেখেন অবস্থাটা, দেখেন ওর, মানে ওই খুলতে পারতেছে না প্যাকেট, এখন কি করবে। নে নে দেখি, এই এই দেখছেন দেখছেন সিগারেট, এই মিঠু মিঠু মিঠু, সিগারেট সিগারেট নিয়ে দৌড় দিছে।